হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। রবিবার দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়লাম। তো রবিবার দুপুরের মেনুতে কী কী ছিল চলো তোমাদেরকে বলে দিই। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো এখানে দেখো লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে বড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি, আর রয়েছে এখানে রিঠা মাছের ঝাল। তো চলো বাটিগুলো একটু সরিয়ে নিয়ে তো প্রথমে কিছুটা ভাত নিয়ে নিচ্ছি। কী দিয়ে খাবো? লাউ চিংড়ি বড়ি দিয়ে। তো আজকে লাউটার মধ্যে বড়িও দিয়েছি, চিংড়ি মাছও দিয়েছি। চিংড়ি মাছের যে লেজগুলো একটু রেখেছি, মানে পিছনের যে ছালটা রেখেছি, কারণ ওটা দেখতে না একটু সুন্দর লাগে। তো সেই জন্য রাখা, কোনো দিন রাখিনি। মাথার দিকে হয়তো রেখেছি, কিন্তু কখনো লেজের দিকে রাখিনি। আজকে একটু সুন্দর, মানে দেখতে কেমন লাগে সেই জন্য, ভালো লাগে বলে তাই রেখেছি। তো চলো, লাউ চিংড়ি দিয়ে তো খাওয়া হয়ে গেছে। এবারে বাকি মাছটা খাওয়া, মানে ভাতটা খাওয়া হবে রিঠা মাছের ঝাল দিয়ে। রিঠা মাছটা খেতে খুব ভালো লাগে, কিন্তু মাছটা না খুব নরম টাইপের হয়, আর আমাদের ছোটো সাইজ এনেছিল, সেই জন্য দেখো মাছটা ভাজতে ভাজতে না কিছুটা ভেঙে গেছে। তো যাই হোক, মাছটা কিন্তু ফ্রেশ ছিল, দেখতেই পেলে একদম সাদা ধপধপ করছিল, আর মাছটা খুব টেস্ট হয় খেতে। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু পেজটা ফলো করতে ভুলো না, পেজটা ফলো করে পাশে থেকো। তো দেখো খাওয়া দাওয়া চলছে। রিঠা মাছের ঝালটা পুরো একদম মাংসের মতন করেছি, আলু দিয়ে নিয়ে এতে শুধুই করেছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। তো এখনের মতন টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। বাই বাই।